আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইমোর ছোট্ট একটি আপডেট দেখাবো, যেটা দেখলে আপনি সত্যিই খুশি হয়ে যাবেন। সো গাইস, আপনি যদি ইমো ইউজকারী হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো ওয়াচ দিস ফুল ভিডিও। সো লেটস গেট স্টার্টেড। অলরাইট, তো গাইস, তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে গাইস, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। জাস্ট ওপেন করার পর সার্চ বাটনটা টাচ করে দিবেন, তারপর এখানে ইমো লিখে সার্চ করবেন। এই যে পাশে আপডেট থাকবে, আপডেটে ক্লিক করে আপনার সেই ইমো অ্যাপসটি আপডেট করে নেবেন। সো গাইস, আপডেট করে নেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন আপনার ইমো অ্যাপসটি ওপেন করবেন। সো গাইস, আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো দেখানোর জন্য, কোথায় কি আপডেট আসছে এই বিষয়গুলো আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য। তো সেই সুবাদে আজকের এই ভিডিওটা মূলত ছোট্ট একটি আপডেট আমি আপনাদেরকে দেখাই দেবো, সবার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো যে আপডেট আসছে সেটা হচ্ছে কি, ধরেন আমরা অনেক সময় যে কোনো ব্যক্তিকে কল দিই, ধরেন আমাদের পার্সোনাল ব্যক্তি অথবা মানে যে কোনো একজন ব্যক্তিকে ধরেন আমরা অনেক সময় কল দিই। তো ধরেন আমরা এক্সাম্পল আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝাই দিই, সেটা হচ্ছে কি, ধরেন আমরা বাজারে আছি অথবা কোনো একটা জাম জেমা আছি, হ্যাঁ। তো তখন আমরা কোনো একটা ব্যক্তিকে কল দিই, তো তখন তার ব্যাড সাউন্ডের অভাব নাই। মানে মনে করেন পাশে যে কোনো সাউন্ড হতে পারে, বা বিভিন্ন গাড়ির সাউন্ড হতে পারে, বিভিন্ন বাতাসের সাউন্ড হতে পারে। তো যখন আমরা বাজার থেকে বা যে কোনো একটা জায়গা থেকে কল দিই, তখন তো সাউন্ডের অভাব থাকে না। তো ইমু কি করলো, এই সাউন্ডের মানে এই সমস্যাটার জন্য তারা একটা আপডেট নিয়ে আসলো। যে আপডেটটা হচ্ছে কি, মূলত আপনি এখন থেকে যে কোনো ব্যক্তিকে কল দিলে, আমি কল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা আপনি নতুন আপডেট নতুন অপশন পাবেন, যেটার নাম হচ্ছে কি জিরো নয়েজ। এই জিরো নয়েজে যদি আপনি টাচ করে দেন, তাহলে আপনার আশেপাশে কোনো সাউন্ড, এটা হোক বা মুরগির সাউন্ড, এটা হোক বা মানে খাঁকের সাউন্ড হোক, কিংবা গাড়ির সাউন্ড, ফ্যানের সাউন্ড, যে কোনো সাউন্ড এক্স্যাক্টলি এটা কেটে ফেলবে। মানে শুধু আপনার সাউন্ডটাই ওনার কাছে যাবে। আমি বিষয়টা হয়তো ক্লিয়ার ভাবে আপনাদেরকে বুঝাই দিতে পারছি। সেটা হচ্ছে কি, আপনার সাউন্ড ছাড়া অন্য কোনো সাউন্ড যাবে না যদি আপনি এই জিরো সাউন্ড এটা ক্লিক করে অন করে দেন। আমি ইতিমধ্যে অন করে দিয়েছি, দেখেন। এখন যদি ওই ব্যক্তিটা কলটা রিসিভ করে, শুধুমাত্র আমার কথা ছাড়া অন্য কোনো সাউন্ড সে শুনতে পারবে না। এই আপডেটটা তারা এই জন্য নিয়ে আসছে, যাতে আমাদের সুবিধা হয়। সো এই আপডেটটা কে কে পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই আপডেটটা কার কার ভালো লাগছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।